পৃথিবীর মানচিত্রে নীলের বিস্ময়, নাম তার ক্যাম্পিয়ান সাগর। এক অদ্ভুত জলরাজ্য যার নেই কোনো বহির্গমন, ঢেউ ওঠে না উন্মাদ হয়ে, তাই তাকে ডাকা হয় ঘুমন্ত সাগর। ইউরোপ আর এশিয়ার মাঝখানে শান্ত মুখে শুয়ে আছে সে। 5 দেশের কোলে রাশিয়া, ইরান, কাজাখস্তান, তুর্কমেনিস্তান আর আজারবাইজান। ইতিহাসের পৃষ্ঠায় তার নাম, কখনো হ্রদ, কখনো সাগর। পৃথিবীর বৃহত্তম লবণাক্ত হ্রদ, অথচ সবাই বলে সাগর। হাজার নদী মিশে আছে তাতে, কিন্তু কোনো নদী ফেরে না বাইরে, তাই তার বুকের জল নোনা, গভীর আর নিঃসঙ্গ। প্রাচীন যুগের জাহাজেরা একে ভাবত দেবতার রাজ্য, তেল আর গ্যাসে ভরা তলদেশ, যেন পৃথিবীর গুপ্তধন ভাণ্ডার। মাছের রাজা স্টারজন, এখানেই তার আস্তানা। তার থেকে জন্ম নেয় সোনার দামে বিক্রি হওয়া ক্যাভিয়ান। বাতাসে মিশে থাকে নোনা গন্ধ, আর দূর থেকে আকাশে ভেসে আসে নীরবতা। নাবিকেরা বলে এই সাগর জেগে ঘুমায়, মাঝে মাঝে সে রাগে কাঁপে। তুফান তোলে তার হৃদয়ে, কিন্তু বেশিরভাগ সময়ে সে শান্ত, স্থির, ধ্যানমগ্ন। ক্যাম্পিয়ান সাগর যেন প্রকৃতির গভীর নিঃশ্বাস। তার ঢেউগুলো ফিসফিস করে বলে, আমি সমুদ্র নই, তবু সমুদ্রের মতো। প্রাচীন সভ্যতা গড়েছিল তার তীরে, ব্যবসা বাণিজ্য ফুলে উঠেছিল রেশম পথের এক শাখা, একে ছুঁয়ে গেছে নিঃশব্দে। আজও তার তীরে দাঁড়িয়ে দেখা যায় আধুনিক বন্দরের আলো। রাতে যখন চাঁদ ওঠে, সাগরের বুক রূপালী হয়, ঢেউয়ের মৃদু দোলায় ঘুমিয়ে পড়ে পৃথিবী। ক্যাম্পিয়ান তখন সত্যি ঘুমন্ত। ইতিহাসের পাতায় সে জেগে আছে সভ্যতার স্মৃতির পাহারাদার হয়ে। তার নোনা জলে লেখা আছে হাজার বছরের কাহিনী। পাখিরা উড়ে যায় তার ওপর দিয়ে, রেখে যায় ডানার ছায়া। সূর্য ওঠে সোনালি আলোয়, ঝলমল করে তার বুক। শিশুরা খেলে তীরে, জেলেরা ফেলে জাল, তাদের হাসি মিশে যায় জলের মৃদু গানে। কখনো সে বিষণ্ণ, কখনো সে উল্লাসে ভরা। ক্যাম্পিয়ান সাগর যেন প্রকৃতির এক রহস্যময় মুখ। তার জল স্পর্শ করে ইতিহাস, ভূগোল আর মানুষের জীবন। সাগর নয়, আবার সাগরও, এই দ্বন্দ্বেই তার সৌন্দর্য। বিজ্ঞানীরা বলে এ এক অনন্য ইকোসিস্টেম, যেখানে লবণাক্ততা কমে বাড়ে। প্রাণীরা মানিয়ে নেয়, ডলফিন নেই এখানে, তবুও প্রাণের অভাব নেই। পাখি, মাছ, শৈবাল সব মিলিয়ে এক মহাসঙ্গীত। রাশিয়ার বন্দরগুলোর নৌকা প্রতিদিন ছুটে চলে তাতে। ইরানের জেলেরা তীরে বসে স্বপ্ন দেখে, সূর্যাস্তে লাল আকাশ, জলে পড়ে আগুন ছড়ায়, ঢেউ নরম হাতে ছুঁয়ে যায় বালুর দেহ। ক্যাম্পিয়ান তখন ফিসফিস করে বলে, আমি চিরন্তন। এই সাগর শুধু জল নয়, ইতিহাসের আয়না। এখানে প্রতিফলিত হয় মানুষের লোভ আর ভালোবাসা, শত যুদ্ধ, শত শান্তির চুক্তি, সবকিছুর সাক্ষী সে। তার গভীরে লুকিয়ে আছে অজানা রহস্যের নিঃশব্দ গান। বিজ্ঞানীরা খোঁজে উত্তর, কবিরা খোঁজে রূপক, কেউ পায় জ্বালানির ভাণ্ডার, কেউ আবার অনন্তের ইঙ্গিত পায়।
ক্যাম্পিয়ান সাগর শেখায় স্থিরতার মধ্যেও শক্তি রয়েছে, শান্ত জলে লুকিয়ে থাকে গভীরতা। তাই একে ডাকা হয় ঘুমন্ত সাগর। সে ঘুমায় কিন্তু জানে সব, সে নীরব তবু অমর। তার জল যেন আয়না, যেখানে দেখা যায় পৃথিবীর মুখ। ইতিহাস, বিজ্ঞান, প্রকৃতি সব মিলিয়ে সে এক অনন্য কাব্য। ক্যাম্পিয়ান সাগর শুধু ভূগোল নয়, সে এক অনুভূতির নাম। সে শেখায় নীরবতা, ধৈর্য আর গভীরতা। তাই সে চিরদিন থাকবে ঘুমন্ত তবু জাগ্রত। গল্পটি পড়ার পরে একটি কবিতাও শোনা যাক এই ঘুমন্ত সাগর সম্পর্কেই। নীরব জলে ঘুমিয়ে আছে ক্যাম্পিয়ানের প্রাণ, ঢেউ বলে যায় ইতিহাসের অজানা গান। সাগর নয় তবু সাগরের সুর, ঘুমন্ত সে জলে লুকিয়ে অনন্ত নূর। সুন্দর না? তো বন্ধুরা, গল্পটি শুনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী গল্পগুলো অবশ্যই শুনবে। ধন্যবাদ।